নমস্কার বন্ধুরা, আমি সপ্তম। ইলেকট্রো মেকানিজম চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা টিউটোরিয়াল ভিডিও টিপস নিয়ে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো আজকে দেখতে পাচ্ছ আমার কাছে একটা ছোট এপি ফ্যান, যেগুলো আমরা সাধারণভাবে ঘরোয়া হিসেবে ব্যবহার করে থাকি। তো এই ফ্যানগুলোতে অনেক রকমের সমস্যা আসে। তো আমার কাছে এই যে ফ্যানটা এসছে, এই ফ্যানটাতে একটা সমস্যা এসছে। সমস্যাটা হলো ফ্যানটা স্পিডটা একটু কম আসছে, আর একটা আওয়াজ আসছে, ঘর ঘর করে একটা বিচ্ছিরি আওয়াজ আসছে। তো এই সমস্যাটা কী জন্য আসছে সেটা আমরা এই ভিডিওতে তার কীভাবে সমাধান করব সে বিষয়ে বলবো। তো দেখতে থাকো আর সাথে থাকো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। তো আমি পাওয়ার দিয়ে নিলাম ফ্যানটাতে। তোমরা দেখতেই পাচ্ছ ফ্যানটার স্পিডটা অনেকটা কম আসছে, প্লাস একটা আওয়াজ আসছে। তো এটাকে কিভাবে আমরা সলিউশন করব সেটা আমরা দেখব। তো পাওয়ারটা খুলে দিলাম আমি। নেবো, কারণ কয়েলে আঘাত লাগতে পারে। এভাবে সাবধানে তোমরা সবাই খুলে নেবে। তো আমি দুটো পার্ট দুদিক থেকে খুলে আলাদা করে নিয়েছি। এবার আমি এইভাবে ধরে যে সোজা এখানে সেটিংয়ে ছিল সেই সোজা এভাবে আমি নাড়া দিয়ে দেখবো যে খুব বেশি পরিমাণে নড়ছে কিনা। তো নাড়া দিচ্ছি, একটু যেন বেশি নড়ছে। আবার ঠিক একইভাবে পিছন দিকের বুশটাও লাগাবো, লাগিয়ে দেখবো নাড়া দিয়ে, এটাও ভালোভাবে নড়ছে, হাউজিংটা অনেক বেশি আসছে। এবার খুলে নেবো শ্যাফট রোটারি সমেত। এখানে রাস্ট আছে, আমি রেগমার্ক পেপার দিয়ে এটাকে একটু ঘষে দেবো। এটাকে ঘষে নিয়েছি। এবার আস্তে আস্তে করে পাক দিয়ে বার করে নেবো, বেরিয়ে গেল। এবার আমি দেখবো আমার এই যে রোটারির যে শ্যাফটটা আছে, এই শ্যাফটটা এখানে ক্ষয়ে গেছে কিনা। তো আমি পাইপ যে ওয়াশারগুলো আছে সেগুলোকে বার করে নিচ্ছি। আমার পিছন দিকটা দেখতে পাচ্ছি, রোটারির পিছন দিকে যে অংশটা শ্যাফট বেরিয়ে হয়ে আছে সেখানটাতে আমি দেখতে পাচ্ছি যে শ্যাফটটা অনেকটা ক্ষয়ে গিয়ে ডিপ হয়ে বসে গেছে। এবং এবার সামনেটা চেক করে নেব। তো সামনেও দেখতে পাচ্ছি একইভাবে ক্ষয়ে সরু হয়ে গেছে। তো যার কারণে আমার এই বুশের ভেতরে এটা এরকমভাবে হাউজিং হচ্ছে, নড়ছে, যার কারণে আওয়াজটা আসছে। এইভাবে আওয়াজ হতে থাকলে ধীরে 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 ফ্যানটা চলতে চলতে যখন অতিরিক্ত পরিমাণে হাউজিং হয়ে যাবে তখন যে কোনো এক সাইডে চুম্বক হওয়ার কারণে ফ্যানটা রোটারিটা একদিকে টেনে যাবে, গিয়ে কয়েলটাকে পুড়িয়ে দিতে পারে। তো এবার আমাকে আগে এই শ্যাফটটাকে চেঞ্জ করতে হবে। তো শ্যাফটটাকে আমি চেঞ্জ করব। তো আমাকে শ্যাফটটা পাল্টানোর জন্য আমি আরেকটা নতুন শ্যাফট আমি নিয়ে নিয়েছি। শ্যাফটটার দাম বিশেষ বেশি নয়, এগুলো যে কোনো ফ্যানের দোকানে বা রিপেয়ারিংয়ের সেরকম দোকানে এগুলো পাওয়া যায়। তো আমি নতুন শ্যাফটটা নিয়ে নিচ্ছি। এবার এটাকে চেঞ্জ করতে গেলে আমাকে এটাকে বার করতে হবে, তারপর এটাকে আবার ঢোকাতে হবে। তো আমি পাইপের উপরে আমি এটাকে রেখেছি। এবার একটা হাতুড়ি দিয়ে এটাকে সেম এইভাবে পিটবো। পেটার আগে আমি এটা কতটা বাইরে আছে সেটা মাপ নিয়ে নেব। থেকে সহজ পদ্ধতি, আমি এখানে শ্যাফটটাকে ধরেছি, ধরে যতটা আমাকে রাখতে হবে বাইরে সেই লেভেল পর্যন্ত আমি দাগ দিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ আমি এটাকে বার করে নিয়েছি, শ্যাফটটাকে বার করে নিয়েছি। এবারে আমি নতুন শ্যাফটটাকে এভাবে এতে মেরে মেরে ঢুকিয়ে দেবো। তো আমি এটাকে ঢুকিয়ে নিয়েছি, লেভেল পর্যন্ত আমি ঢুকিয়ে নিয়েছি যতটা দরকার। এবার আমি আবারও এই বুশের ভিতরে এটাকে দিয়ে দেখব হাউজিং আসছে কিনা। তো এবারে হাউজিং আসছে না, খুব সামান্য হালকা। তো এটা তো থাকবেই, ইজি হওয়ার জন্য এটা সামান্য পরিমাণ থাকে, খুব সামান্য পরিমাণ। আরও একটা পিছন দিকের বুশটা যেটা এবং সামনের দিকে দুটো জিনিস, এই দুটো বুশই আমি চেক করে নিচ্ছি। তো দুটো বুশই ঠিক আছে আমার।
তাহলে বুশ দুটো আমার চেঞ্জ করতে হচ্ছে না। তো আমার এখানে বুশের চারিপাশে একটা তুলোর একটা অয়েল প্যাড দেওয়া আছে, বুশটা স্লিপারি থাকার জন্য ওটাতে অয়েল দিয়ে রাখতে হয়। তো অয়েলটা কমে গেছে, আমি এটা এই দুটো বুশে অয়েল দিয়ে নিচ্ছি, অয়েল প্যাডগুলোতে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। বাড়িতে বুশ অয়েল যদি না থাকে তোমরা মোবিল ইউজ করতে পারো। বুশের চারিপাশে অয়েল প্যাডটা আমি ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। অতিরিক্ত পরিমাণে অয়েল দেওয়াটা ঠিক হয় না, কেননা যদি তেলটা যদি কোনোভাবে গিয়ে যদি কয়েলে চলে যায় তাহলে সেক্ষেত্রে কয়েলটা নষ্ট করতে পারে, তাই যেটুকু প্রয়োজন সেটুকুই অয়েল দিতে হবে। এবার আমি ফ্যানটাকে সেটিং করব। এবার আমি ফ্যানটা সেটিং করছি, ততক্ষণে তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আপটাতে তেল দিয়ে নিচ্ছি দুদিকে, দুটোকেই প্লে করছি। দুপাশের হাউজিং কভারটাকে আমি প্লে করছি, খুব সুন্দরভাবে প্লে হচ্ছে, স্মুথলি প্লে হচ্ছে। এপাশেও তাই খুব সুন্দরভাবে ইজিলি প্লে হচ্ছে, ঘুরছে খুব সুন্দরভাবে। এবার আমি ফ্যানটা যেমন ছিল তেমনভাবে ফিটিংস করছি। ফিটিংস করার সময় ভালোভাবে খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন বডি অথবা নাট বোল্ট কোনোটার সঙ্গে যেন কয়েলটা টাচ না হয়ে যায়, তাহলে ফ্যানটা বডি হতে পারে। নাট বোল্টগুলো আমাকে সব আটকানো হয়ে গেছে, এবার ঘুরিয়ে দেখব স্মুথলি রোটারটা ঘুরছে কিনা। তো একটু হালকা আটকাচ্ছে, আমি এটাকে ইজি করার জন্য হাতুড়ি দিয়ে একটু এদিক ওদিকে ঠুকে নেবো হালকা হালকা করে। ফ্যানটা আমার একদম স্মুথলি ইজি চলছে। এবার আমি বডি চেক করে নেব, সিরিজ বোর্ড দিয়ে বডি আছে কিনা, ফ্যানটা বডি চেক করে নেব। কোনো বডি নেই। কমপ্লিটলি ফিটিংস করার আগে কন্ডেন্সার জুড়ে একবার লাইন দিয়ে দেখব। তো আমি এবার পাওয়ার দিচ্ছি, তো আমার ফ্যানটা সঠিক রোটেশনেই চলছে। তো কখনো কখনো এমন হয় আমরা ভুল কানেকশন করার জন্য ফ্যান উল্টো পাকে ঘুরতে থাকে। তো এটা কোনো ব্যাপার নয়, কন্ডেন্সার যে দুটো তারে দেওয়া থাকে অর্থাৎ রানিং এবং স্টার্টিংয়ে কন্ডেন্সার দেওয়া থাকে, সেই দুটো তারে কানেকশানটা ঘুরিয়ে দিলেই আবার সঠিক রোটেশনে মোটর ঘুরবে। যদি উল্টো ঘুরে থাকে তাহলে আমাদের ক্যাপাসিটরের কানেকশানে যে দুটো তার আছে সেই তারের কানেকশানটাকে চেঞ্জ করে অন্য তারে দিতে হবে, দিলে মোটরটি সঠিক রোটেশনে ঘুরবে। তো আমার কয়েলটা সঠিকভাবে কানেকশান করার জন্য আমার মোটরটা সঠিক পাকে ঘুরছে। এখন আমি এটাকে ফাইনালি ফিটিংস করব। ফুললি ফিটিংস করা হয়ে গেছে, এবার আমি পাওয়ার দিয়ে দেখব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ফ্যানটা আমার কত সুন্দর চলছে। তো ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তো ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি কোনো কিছু তোমাদের প্রশ্ন থাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর নতুন কোনো ভিডিও সাজেস্ট থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই চেষ্টা করবো সেটা নিয়ে ভিডিও বানানোর। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ফিরে আসছি আবারও পরে নতুন একটা কোনো ভিডিও নিয়ে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।